ইয়ার কলেজে যদি ভুল করো এই তিনটি বাইক চলে যায় না তো সেদিন কলেজে হাঙ্গামা হয়ে যাবে, বলে তো স্টুডেন্টের মেলা লেগে যাবে। তো ভাই আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো তিনটি এমন বাইকের যে কলেজে ঢুকতেই তার জলবা দেখাতে শুরু করে। কিন্তু ভাই আপনি প্রমিস করুন যে যখনই আপনার ফেভারিট বাইকটি জিতবে তো ভিডিওটিকে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো নাম্বার 1-এ রয়েছে কাওয়াসাকি নিনজা Z900। তো ভাই এর এক্সজস্টের পাওয়ার এতটাই যে কলেজে ঢুকতেই সবাই জেনে যাবে যে কাওয়াসাকি নিনজা Z900 এসেছে, আর সবাই এই বাইকটিকে দেখার জন্য দৌড়ে দৌড়ে আসবে। এবার সেকেন্ড নাম্বারে রয়েছে কাওয়াসাকি নিনজা ZX-10R। দেখুন ভাই এই গ্রিন জমরাজ যখনই কলেজে ঢুকে তো কলেজে হাঙ্গামা হয়ে যায়। এবার নাম্বার 1-এ রয়েছে এদের সর্দার কাওয়াসাকি নিনজা H2। ইয়ার এই বাইকটিতে এতটাই পাওয়ার রয়েছে যে কলেজে ঢুকতেই কলেজে সেদিন ছুটি। কিন্তু ভালো কথা এটা যে এই বাইকটি এত সহজে কলেজে ঢুকে না, আর যদি এই মনস্টার ঢুকে যায় তাহলে কি হবে সেটা কমেন্ট করে জানাও।